আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমরা যারা ইউটিউবিং করি তাদের ভিডিও তৈরির ক্ষেত্রে বিভিন্ন রকমের সাউন্ড ইফেক্ট প্রয়োজন হয়, যে সাউন্ড ইফেক্টগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের ভিডিওগুলো আরও বেশি কোয়ালিটিফুল হবে। তো সাউন্ড ইফেক্ট ব্যবহারের জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হয় সেই সাউন্ড ইফেক্টটি যেন কপিরাইট প্রোটেক্টেড না হয়। তো এক্ষেত্রে আমাদের কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টের প্রয়োজন হয়। তো আমরা অনেকেই জানি না যে কোথা থেকে আমরা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট পাবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোথা থেকে আপনারা আনলিমিটেড কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনি গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা সরাসরি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করবেন এবং কোথায় থেকে ডাউনলোড করবেন। তো এটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর আপনারা সার্চ বারে সার্চ করবেন ইউটিউব লাইব্রেরি। ইউটিউব লাইব্রেরি লিখে সার্চ করে দেবেন। তো ইউটিউব লাইব্রেরি লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশান আসছে, যে একটা ওয়েবসাইটের লিঙ্ক চলে আসছে, যে অডিও লাইব্রেরি ইউটিউব। দেখতে পাচ্ছেন আপনারা এই যে অডিও লাইব্রেরি ইউটিউব যে অপশানটি আছে, এটা এই ওয়েবসাইটে আপনারা ওপেন করবেন। ভালোভাবে দেখে নিন, যেখানে লেখা থাকবে যে অডিও লাইব্রেরি ইউটিউব, আপনারা সেটা ওপেন করবেন। এখানে কিন্তু আরও অনেক ওয়েবসাইট আছে, আপনারা সেগুলো কিন্তু ওপেন করবেন না। আপনারা সরাসরি দেখবেন যে অডিও লাইব্রেরি লিখে ইউটিউব যেখানে দেওয়া আছে, এরকম যেখানে দেওয়া আছে আপনারা সেই ওয়েবসাইটটা ওপেন করবেন। তো এই ওয়েবসাইটের উপর ট্যাপ করে দেবেন। তো এই ওয়েবসাইটের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের কাছে পারমিশন চাবে। তো পারমিশন দিয়ে দিলাম আমি। তো দেখতে পাচ্ছেন এখন ওপেন হচ্ছে আমাদের অডিও লাইব্রেরিটা। তো একটু অপেক্ষা করি, এটা ওপেন হতে একটু সময় লাগবে। তো এটা ওপেন হতে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অডিও লাইব্রেরি ওপেন কমপ্লিট। তো এখানে অডিও লাইব্রেরি ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে কিন্তু তিনটা অপশান থাকবে, আপনারা দেখবেন আপনাদের ফোনে। প্রথমে থাকবে ফ্রি মিউজিক, তারপরে সাউন্ড ইফেক্ট। তো আপনাদের এই যে সাউন্ড ইফেক্ট যে অপশান আছে 2 নম্বরে, আপনাদের এটার উপর ট্যাপ করতে হবে। তো সাউন্ড ইফেক্টের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং হচ্ছে, তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট চলে আসছে, অনেক লিস্ট, বড় একটা লিস্ট চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যেখানে এই যে লিস্ট। তো এখান থেকে আপনারা যে কোনো যেটা ইচ্ছে সেটা ডাউনলোড করতে পারবেন। আপনারা প্রথমে যেটা ডাউনলোড করবেন সেটার উপর ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পর আপনারা যদি এটা শুনতে চান প্লে করে যে এটা কীরকম, তাহলে আপনারা এই যে এইখানে ট্যাপ করবেন, এই কর্নারের যে প্লে বাটন আছে সেই প্লে বাটনের উপর ট্যাপ করলে এটা প্লে হয়ে যাবে। তো আমি প্লে করলাম এটা। তো দেখতে পাচ্ছেন এটা প্লে হলো। তো প্লে হয়ে যাওয়ার পর এখন যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে কি করবেন, ডাউনলোড করতে চাইলে আপনাকে দেখতে পাচ্ছেন এই যে যেই ভিডিও ডাউনলোড করবেন সেই ভিডিওর উপর ট্যাপ করার পর সেই ভিডিও ডান সাইডে দেখবেন আপনি ডাউনলোড একটা অপশান চলে আসবে এই যে। তো আপনারা যদি ডাউনলোড অপশানের উপর ট্যাপ করে দেন তাহলে কিন্তু আপনাদের এই কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে বা একটু কাজের মনে হয় তাহলে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। খোদা হাফেজ।